হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন এন্ড ওয়েলকাম ব্যাক টু উইশিং চেস্ট চ্যানেলের নতুন দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত জানাই। বেশ কিছুদিন হয়ে গেল আমরা দার্জিলিং বেড়াতে গিয়েছিলাম। তো দার্জিলিং বেড়ানোর ব্লগগুলো আমি একটা একটা করে দিচ্ছিলাম, কিন্তু মাঝখানে আবার ধরুন ওই 2-4 দিন মতো ব্লগ দিতে পারিনি। সেজন্য আপনারা যদি বুঝতে না পারেন, তাই জন্য আজকে আবার একটুখানি ভাবলাম প্রথম থেকেই বলে দিই। আমরা তো ধরুন গত 2-3 দিন ধরে ঘুরছি। প্রথম দিন সেই শিয়ালদা থেকে ট্রেনে করে এসেছিলাম এনজেপিতে। এনজেপি থেকে আবার একটা গাড়ি করে আমরা এসেছি এই গ্যাংটকে। তো গ্যাংটকেরই একটা হোটেলে গত 2 দিন ধরে ছিলাম। 2 রাত থাকার পরে গ্যাংটকের কিছু জায়গা দেখার পরে আর কোন কোন জায়গা দেখেছি সেগুলো সমস্ত আমি নিচে ডেসক্রিপশন বক্সের লিংকে শেয়ার করলাম। তো সেই সমস্ত জায়গা দেখার পরে আজ গ্যাংটককে বিদায় জানিয়ে বেরিয়ে পড়েছি দার্জিলিং এর পথে। আর তার আগে এই গ্যাংটকেরই আরো কিছু পয়েন্টস আমরা ঘুরে দেখে নেব। আর শুধু একটা দুটো পয়েন্ট না, একেবারে 7টা পয়েন্ট ঘুরে দেখব। তো চলুন তাহলে আর একদমই সময় নষ্ট না করে সবাই মোটামুটি রেডি হয়ে বেরিয়ে তো পড়েইছি। হোটেল থেকে অনেকটা এগিয়ে ট্যাক্সি স্টপ থেকে আমরা আজকে আমাদের যে গাড়ি, সেই গাড়িটা এখান থেকেই ধরবো। আপনারাও সঙ্গে থাকুন। দার্জিলিং গ্যাংটক সিকিম তো আপনাদের সবার খুব মনের কাছে প্রিয়। তো চলুন তাহলে সঙ্গে ঘুরে ঘুরে দেখবেন। চলুন আজকের প্রথম পয়েন্টে পৌঁছে গিয়েছি। আর পৌঁছে দেখুন কি দারুণ এখানে একটা ভিউ, একটা ছোট্ট ওয়াটারফল। আর এই পয়েন্টের নাম হচ্ছে গিয়ে বাকথাং ফল। এই দেখুন প্রচুর ভিড় হয়েছে এখানটায়। মোটামুটি এইটুকু ছোট্ট জায়গাতে যতটা ভিড় হলে ভিড় বলা যায় ততটাই ভিড় হয়েছে। আর যত বেলা বাড়ছে তত মনে হচ্ছে যেন আরও ভিড় হচ্ছে। আর এখানে দেখুন কি সুন্দর রঙিন রঙিন ড্রেস পাওয়া যাচ্ছে। এগুলো হচ্ছে সব এই সিকিমিজ এই জায়গার এক ধরনের ড্রেস। খুব রঙিন রঙিন ড্রেসগুলো খুব সুন্দর লাগছে। আর এইখানে একটা ছোট্ট জিপ লাইনও করা আছে, এই দিক থেকে এই দিকটা জাস্ট এরকম। আর টুকটাক কিছু এখানে গিফট শপ আছে, জিনিস বিক্রি হচ্ছে। তো ওভারঅল জায়গাটা খুব সুন্দর। আর চলুন আপনাদেরকে একটু ভেতরে নিয়ে যাই, যদি ভেতরে যাওয়ার মতো জায়গা নেই কিন্তু তাও। এখানটা মা বলো তোমার কেমন লাগছে? আমরা আগেও একবার এসেছিলাম, এই নিয়ে 3বার হলো। 3বার হয়েছে হচ্ছে গিয়ে এখানে নয়, বাট এখানকার ওভারঅল ওয়াটারফলসগুলো সব এরম টাইপেরই আর কি। কারণ যেহেতু আমরা আগে দার্জিলিং ঘুরেছি, গ্যাংটক ঘুরেছি, পেলিং ঘুরেছি, তো অনেক ওয়াটারফলস তখন দেখেছি। তো কম বেশি একটু বড় একটু লম্বা এরকম করে। এটাও খুব ভালোই লাগছে, এটাও ভালো লাগছে। আর এরপরে রক গার্ডেন যাবো ভেবেছি আমরা। তো অনেক ওরা ইনসিস্ট করছিলেন যে এরকম একটা ড্রেস পরে ছবি তোলো, বাট আমরা ভেবেছি রক গার্ডেনে গিয়ে তুলবো। সো দেখা যাক, এখন এই পয়েন্টটাই ভালো করে দেখি। গ্যাংটক, পেলিং, দার্জিলিং এই সমস্ত জায়গাগুলোর এইটা কিন্তু একটা বিশেষত্ব বলুন। একটুখানি রাস্তা গিয়ে গিয়েই এইরকম কি সুন্দর ছোট ছোট ঝর্ণা দেখতে পাওয়া যায়। এইটা তো ধরুন একটু বড় দেখতে পাচ্ছি, কিন্তু এছাড়াও কোথাও দেখছি সরু হয়ে
এরকম ঝর্ণার মতো জল পাহাড় থেকে বেয়ে নিচে পড়ছে। ওগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। আরো ভালো লাগার কারণটা দেখুন, ঝর্ণাটা এত সুন্দর, একটা অদ্ভুত শ্যাওলায় সবুজ সবুজ হয়ে আছে, আর চারপাশে এরকম সবুজ গাছ, আর তার মাঝখান দিয়ে এরকম সুন্দরভাবে জল পড়ছে। দেখেছেন? এইখানটাতে আবার একটুখানি রক ক্লাইম্বিং করার মতো ব্যবস্থা করা আছে। এইটুকু জায়গার মধ্যেও কত কি ব্যবস্থা করাই না আছে। ওইখানটা তখন দেখালাম যে এই যে ওপরে দেখুন জিপ লাইন করা আছে। জিপ লাইনটাও কত সুন্দরভাবে ব্যবস্থা করা। এই যে এই ইন্ডিয়ার পতাকাটার নিচে ওই যে একটু নীল নীল ছোট ছোট পাথর উঠে আছে না, ওইটাই হচ্ছে কি ওই রক ক্লাইম্বিং এর জন্য যেমন ব্যবস্থা করে রাখতে হয় সেই জিনিস। আর তাছাড়া দেখুন এইটুকু জায়গার মধ্যেও কি ছোট ছোট করে সুভিনিয়ারের দোকান আছে, গিফট শপ আছে, তারপর একটু একটু খাওয়ারও জায়গা আছে, ছোট্ট রেস্টুরেন্ট আছে, তার সঙ্গে এই রঙিন রঙিন ড্রেসগুলো ওনারা পরার জন্য অনেকক্ষণ ধরে বলছেন যদিও। আর দেখেছি এই নর্থ বেঙ্গলের ঝর্ণা মানেই এইরকম কি সুন্দর কাঠের বেড়া দিয়ে নিচটা সাজানো থাকে। অদ্ভুত ভালো লাগে, মানে যাতে পর্যটকরা গিয়ে ভালো করে ওই রকমের যে ব্রিজটা আছে না, ওইরকম ব্রিজ সমস্ত জায়গাতেই দেখেছি ঝর্ণা থাকলে ওইরকম ভাবে ব্যবস্থা করা থাকে। ব্রিজের নিচ দিয়ে ঝর্ণার জলটা চলে যায়, ব্যাকগ্রাউন্ডে ঝর্ণা রেখে কি সুন্দর করে ছবি তোলা যায়। তো যাই হোক, ওভারঅল এই ছোট্ট জায়গাটা রাস্তার ওপরে একটা খুব সুন্দর দর্শনীয় স্থান হয়ে উঠেছে। আশা করি আপনারা এত মানুষের ভিড় আর সবার এত ছবি তোলা দেখে বুঝতেই পারছেন যে জায়গাটা কত ভালো লাগছে। এই দেখুন, কথা বলতে বলতে এবার আমরা দ্বিতীয় স্পটেই পৌঁছে গিয়েছি। এই জায়গাটার নাম হচ্ছে গঞ্জং মনেস্ট্রি। এই মনেস্ট্রিটা আবার দেখুন কিছুটা দূর থেকে, মানে মনেস্ট্রিটা মেন মনেস্ট্রিতে ঢোকার আগে কি সুন্দর একটা এরকম গেট করা আছে। আর দার্জিলিং সিকিম গ্যাংটকের তো বিশেষত্বই এটা, যে কোনো কালারের মধ্যে দেখেছি লাল, হলুদ আর নীলটা বেশি প্রাধান্য পায়। আর ওই পিলার দিয়ে যে গেটটা করা আছে ওটাও দেখুন অনেকটা ওই রকমই। দাঁড়ান, এই বাবা, বাবি আর মামুনি নামছে। তো আসলে বাবির শরীরটা অতটা ভালো নেই, মানে হাঁটতে একটু কষ্টই হচ্ছে, পাহাড়ের এত উঁচু নিচু, তাই জন্য বাবিকে একটুখানি বলছি যে একটু আস্তে আস্তে নামো। দরকার হলে এতটা করে হেঁটে গিয়ে না দেখলেও হয়। যেই পয়েন্টগুলো একদম গাড়ি থেকে নেমে রাস্তার ধারে পড়বে সেগুলো একটু টুক করে নেমে দেখে নেবে। তো যাই হোক, চলুন আপনাদেরকে নিয়ে এখন ভেতরে যাই। বাবি, বাবা আর মামনি আস্তে আস্তে হেঁটে হেঁটে আসুক। গ্যাংটকের এই পাহাড়ি ঝর্ণাগুলো যেমন সুন্দর, তেমনি সুন্দর এই মনেস্ট্রিগুলো। এগুলো অ্যাকচুয়ালি বুদ্ধিস্ট মনেস্ট্রি। সমস্ত মনেস্ট্রির ভেতরে নানা রকমেরই বুদ্ধ স্ট্যাচু করা আছে। আর এই মনেস্ট্রিটাতে যাওয়ার জন্য দেখুন রাস্তাটাও কি সুন্দর করে করা আছে, আর পাশ দিয়ে এইরকম ভাবে ফেন্সিং করা আছে। ওই দেখুন ভাইকে আবার দেখুন কি খুঁজছে এখানে। আয় রে, এই চলুন তাহলে এবার একটু ভেতরে যাই। এই দেখুন ভেতরটা কি সুন্দরভাবে ব্যবস্থা করা আছে। সবাই তো ঘুরছে, ধরুন এত পর্যটক, এত টুরিস্ট, তো এইখানে রেস্টরুম করা আছে। কারোর যদি অসুবিধে মনে হয় তাহলে এখানে ইউজ করে নিতে পারেন। এবার চলুন ভেতরটায় নিয়ে যাই তাহলে। ভেতরটাই তো মেন আকর্ষণের জায়গা, তবে আবার ভেতরে যদি ক্যামেরা অ্যালাউ না করে তখন আবার মুশকিল হবে। সেকেন্ড পয়েন্টে পৌঁছলাম, একটা মনেস্ট্রি, গঞ্জং মনেস্ট্রি। মনেস্ট্রিগুলো নর্মালি খুব সুন্দরই হয়, খুব ভালোভাবে। এই হচ্ছে মনেস্ট্রির এন্ট্রেন্স গেট, ছোট মতো কিন্তু ভেতরটা ভালোই হবে। আমরা ভেতরে যাব। এই যে মনেস্ট্রি গঞ্জং। একটু ফাঁকা হতে, তো এখানে এরা মাজা আর সমস্ত মনেস্ট্রিতে এই ধরনের একটা করে বেল থাকবেই থাকবে।
প্রায় এই যে এরকম গোল করে অনেক কিছু ওদের ভাষায় লেখা আছে, আর তার ওপরে একটা ঘন্টা লাগানো আছে, আর এগুলো গোল গোল করে ধরে ধরে ঘুরতে হয় আর ঘন্টাটা তাতে বেজে যায়। যা যা এবার মন্দিরটার ভেতরে ঢুকি, কি জানি এখানে নো ফটোগ্রাফি ইনসাইড, তাহলে তো ধরুন ফটোগ্রাফি ইনসাইডে করা যাবে না। চলুন, ওই মনেস্ট্রি থেকে চলে এসে এখন তাসি ভিউ পয়েন্টে পৌঁছে গেছি। এটা আজকের আমাদের তৃতীয় পয়েন্ট। মনেস্ট্রির ভেতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না। আপনারা আবার ভাববেন যে আরে মনেস্ট্রির ভেতরটাই তো দেখতে পেলাম না, বুদ্ধ স্ট্যাচুগুলোই তো দেখতে পেলাম না। কিন্তু জানেন তো, এখানে যদি কখনো আসেন এই গঞ্জং মনেস্ট্রিটার ভেতরে অবশ্যই খুব ভালো করে দেখবেন ঢুকে। ভীষণ সুন্দরভাবে বুদ্ধগুলোর স্ট্যাচু করা আছে, আর ভেতরের পরিবেশটাও অমাইক, কি সুন্দর একটা গমগমে আওয়াজ। আর বাইরের পরিবেশটাও কিন্তু ভারী চমৎকার ছিল। মানে যদি কেউ মনে করেন যে কিছুক্ষণ সময় ওখানে বসে কাটাবেন বাইরে প্রকৃতি দেখতে দেখতে, সেটাও কিন্তু করা যায়, অনেকটা টাইমই কাটানো যায়। এই যে যেমন এইখানে তাসি ভিউ পয়েন্টে দেখছেন, এইখানে কি সুন্দর, ওইখানে দুটো ড্রাগনের মতো করা আছে না, ওখানটাতেও কেউ কেউ বসে ছবি তুলতেও পারে। আবার ঘন্টার পর ঘন্টা ওইদিকে যেই বেঞ্চগুলো পাতা আছে, ওই বেঞ্চগুলোতে বসে আবার পাহাড়ের দিকে তাকিয়েও সময় কাটানো যায়। চলুন এখন বরং এই তাসি ভিউ পয়েন্টটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই ভালো করে। বাহ, ভারী চমৎকার। বলুন, বাবা বলল মাম্পি তুই আর মা বস, একটা ছবি তুলে দিই বলে, তাই জন্য মা আর আমি বসে কিছু পোজ দিয়ে নিলাম। এই দেখুন, এই দিকটা দেখুন কি সুন্দর না। এই উঁচুটার থেকে ওই নিচে একটা বোধহয় পার্কিং লট হবে, আর ওই দিকে দূরে পাহাড় দেখা যাচ্ছে। জানেন তো, ওইখানে একটা ভিউ পয়েন্ট আছে, এই তাসি ভিউ পয়েন্টের যেটা মেইন ভিউ পয়েন্ট উঁচুতে, আমরা আর ওখানটায় উঠবো না জানেন তো, কারণ বাবির একটু শরীরটা খারাপ, পায়ে যদি লাগছে, সেজন্য ভাবছি যে আর ওখানে উঠবো না। বাবি কিন্তু এমনি বলছে যে না চলো চলো উঠবো উঠবো, কোনো অসুবিধা নেই, কিন্তু ভয়ই লাগছে এত হাঁটা চলা করে, তার মধ্যে আবার এখনো 2-3 দিন বাকি আছে, সেজন্য আর উঠলাম না। ও যেটা বলছিলাম, ওই উঁচুটার থেকে জানেন তো এখন তো মেঘ মেঘ হয়ে আছে, ওই মেঘ না থাকলে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা দেখা যায়। আর সমস্ত এরকম দর্শনীয় স্থানেই দার্জিলিং, সিকিম, গ্যাংটকের ওই একটা অদ্ভুত ধরনের ড্রেস বিক্রি হচ্ছে। ভিউ পয়েন্ট তো ওটাই। সো এটা আজকে আমাদের 5th পয়েন্ট। একটা ফুলের বাগান বলতে পারি, সেখানে ঢুকেছি। অনেক ধরনের সব ফুলের গাছ আছে, এই দেখুন পেছনে দেখা যাচ্ছে ওই যে সাদা সাদা রডোডেনড্রন আছে, হাইড্রেঞ্জিয়াতে তো ধরে আছে। তারপরে ও মা আর কি কি আছে একটু বলো না। অ্যাজেলিয়া আছে, অ্যাজিলিয়া আছে, তো ক্যামেলিয়া আছে। না আমি অত ফুলের নাম জানি না আসলে। সো এগুলো কি বলতো, বেগম বাহার। তো এইখানে এখন ঢুকেছি আমরা, কিন্তু জানেন তো এখানে না কিছু কেনা যাবে না, মানে বিক্রির জন্য কিছু পাওয়া যায় না। মামা উম্বার হাতটা ধরে এসো। হাত ধরতে চাইছি। হ্যাঁ ধরবে ধরবে। তা জিজ্ঞেস করলাম আমরা যে কিছু কেনা যায় নাকি, কিন্তু কেনার মতো কিছুভাবে বিক্রি হচ্ছে না, অনলি শুধু দেখার জন্য আর কি, অনলি ফর ওয়াচিং। সো এখানে এই দেখুন, এটা হচ্ছে অ্যাজেলিয়া, বাট ফুল হয়ে নেই, খুব কমে ফুল হয়ে আছে। আর হচ্ছে গিয়ে কি যেন একটা বলবো ভাবলাম, যে এন্ট্রি ফি 20 রুপিস করে, আর 5 বছরের বাচ্চা হলে তার কম হলে এন্ট্রি ফি লাগছে না। বল কি ছবি তুলছিস? এই ভাই তোকে পুরো অন্ধকার লাগছে রে, চল চল তাড়াতাড়ি চল। দেখুন আকাশের অবস্থা দেখুন, আজকে 1টা থেকে বৃষ্টি নামার কথা, এখনো নামেনি বৃষ্টি, কিন্তু আমরা জাস্ট ভাবছি যে মানে ভয়ে ভয়ে আছি, যদি কোনো কারণে বৃষ্টিটা নেমে যায় ব্যাস
ছাতাও নেই সঙ্গে এখন, আর কোনো এখানে কোনো শেডও নেই যে একটু চুপ করে দাঁড়িয়ে পড়বো। তো যাই হোক, তাড়াতাড়ি জায়গাটা দেখে শেষ করে দিই। পুরো সমস্যাটাতে পুরোটাতে এইরকম দেখুন কত হাইড্রেঞ্জিয়া। আমার মায়ের তো মানে দারুণ লাগছে দেখতে, কিন্তু আমি বুঝতে পারছি যে মায়ের একটা জিনিসে দুঃখ হচ্ছে যে মা হাইড্রেঞ্জিয়াটা কিনতে পারবে না। ও মা, বলছি তোমার দুঃখ হচ্ছে তো হাইড্রেঞ্জিয়া কিনতে পারবে? আমার তিনটে আছে, কিন্তু তুমি তো ভেবেছিলে যে এখান থেকে পড়ে যাবে দেখে। এই দেখুন এখানে একটা কি সুন্দর ফুল হয়ে আছে দেখুন। এবার চলুন মেন যে জায়গাটা শেড করা আছে, আশা করি ওই নার্সারির ভেতরটাতে অনেক ধরনের ফুল দেখতে পাবো নতুন নতুন, কি সুন্দর। পাহাড়ি জায়গাগুলোর আবহাওয়া এত সুন্দর হয় যে এই ফুলগুলো এত চমৎকারভাবে এখানে ফোটে। কি সুন্দর দেখছেন, পুরো মনে হচ্ছে না একটা স্বপ্ন রাজ্যে চলে এসেছেন। আর তার মধ্যে এই যে নীল নীল ফুলগুলোর ওপর দিয়ে একটা ওরকম প্রজাপতি উড়ে যাচ্ছে, আরো ভালো লাগছে। মানে সেই টিভিতে অনেক সময় অ্যাডভার্টাইজমেন্টে দেখি না, অনেক ফুলের মধ্যে দিয়ে কি সুন্দর নানা রকম রং বেরঙের প্রজাপতি উড়ে যাচ্ছে, ঠিক সেরকমই লাগছে। প্রজাপতিগুলো হয়তো ওনারা এখানে চাষ করেননি, কিন্তু ফুলগুলো করছেন। দেখুন ভারী চমৎকার সব অনেক ধরনের ফুল এখানে দেখতে পাচ্ছি। আশা করি আমার মায়ের সঙ্গে সঙ্গে আপনাদেরও মন ভরে যাচ্ছে ফুলগুলো দেখে। ফুল আর গান এই দুটো জিনিস দুঃখে আনন্দে সব সময় কাজে লাগে। এই দেখুন এবার ফুলের ভেতর ঢুকে গিয়েছি, দারুণ সুন্দর লাগছে। পুরো বাগানটা একদম ফুলের ভর্তি। Yes, I can remember. এই অর্কিডগুলো মা, অর্কিডগুলো দেখো কি সুন্দর, পুরো কৃষ্ণচূড়ার মতো বড় বড় হয়েছে বাবা। প্রথম যেই গেটটা দিয়ে ঢুকলাম, সেই গেটটার থেকে শুরু করে অনেকটা বিস্তীর্ণ জায়গা জুড়ে এই বাগানটা। তার মধ্যে এরকম একটা ছোট্ট জায়গায় আরো কিছু এইরকম ছোট ছোট ফুলের গাছ করা আছে, কিন্তু পুরো বাগানটাই ভারী চমৎকার। যাই হোক, এবার চলুন এই বাগান থেকে বিদায় নিয়ে আমাদের পরবর্তী গন্তব্যে চলে যাই। সেটা হচ্ছে গিয়ে গণেশটক। আর এখানে আর একটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে গিয়ে ভূত বাংলো নাম। ভূত বাংলোটাতে আর গেলাম না আমরা নিচে, কারণ ওখানে একটা শো হচ্ছে। আর এইটা হচ্ছে গণেশটক ওঠার রাস্তা, এরকম সিঁড়ি করা আছে। আর এই দেখুন ওই ওপরটায় উঠতে হবে আমাদের। আর এই সমস্ত পয়েন্টগুলোই হচ্ছে গ্যাংটকের এক একটা করে সাইট সিনের জায়গা। এই দেখুন ওপরটায় ওই রকম মন্দিরের মতো আছে, নামটা শুনেই আশা করি বুঝতে পারছেন গণেশটক মানে নিশ্চয়ই গণেশ ঠাকুর নিয়েই কিছু হবে। অ্যাকচুয়ালি পুরো গ্যাংটক, দার্জিলিং আর সিকিমে ঘুরতে ঘুরতে আর মনেস্ট্রিতে বুদ্ধ দেখতে দেখতে প্রথমে ভেবেছিলাম এখানেও হয়তো বুদ্ধ ঠাকুরকেই দেখতে পাবো, কিন্তু এখানে দেখলাম যে না, নাম যখন গণেশটক তখন ভেতরে এই দেখুন গণেশ ঠাকুরই আছে। চলুন তাহলে মন্দিরটার ভেতরে একটু ঢুকি। ভালোই ভিড় হয়েছে, কিন্তু আসলে ভিড় হবে নাই বা কেন, এমন সুন্দরভাবে একটা পাহাড়ের উঁচুতে কি সুন্দরভাবে দুদিক দিয়ে এইখানে মন্দিরটা করা আছে। একদিকে মন্দির, ঠাকুর প্রতিস্থাপন করা আছে, আর সেইখানেই এক পুরোহিত মশাই বসে সবার পুজো করে দিচ্ছেন। ডালা বাইরে কিনতে পাওয়া যাচ্ছে। এবার মাথায় লেগে যাবে। আর যে দিকটায় ডালা কিনতে পাওয়া যাচ্ছে তার ঠিক ওপরে একটা মিউজিয়ামের মতো করা আছে, মানে একটা ছোট্ট ঘর। সেই ঘরটার ভেতর দিয়ে চারপাশ দিয়ে কি সুন্দর রেলিং এর মতো করা আছে, বারান্দা ছোট্ট। সেই বারান্দাটায় সবাই ঘুরে ঘুরে ওই আশেপাশে দূরের ভিউ দেখছে। এই দেখুন কি সুন্দর কুয়াশা মাখা গ্যাংটক। আবার মন্দিরের একটা কোণে একটা শিবলিঙ্গ করা আছে, সেখানে আবার জলও রাখা আছে। আমি তো শিবের মাথায় একটু জলও ঢেলে দিলাম। যাই হোক, এদের দুজনকে দেখেছেন, যখনই এক কাছে হচ্ছে তখনই ওই রকম ওর পেছনে লাগছে। 7 পয়েন্টস দেখে আমরা অনেকক্ষণ বেরিয়ে চলে এসেছিলাম, কিন্তু এইখানে এসে
1 ঘন্টার ওপর দাঁড়িয়ে আছি, একটু লেট হলো ওদের গাড়িটা আসতে। এখন এখানে সব লোডিং করা হচ্ছে। Hey guys, so we are coming back from Gangtok and we are heading to Darjeeling. So as you all can see, it's raining very heavy, and yeah, so probably we're gonna take a little bit more time than expected. So we probably gonna reach by about 8 in the evening. But so far we are really enjoying the journey. না ভাববেন না যে এবার অন্য কেউ ব্লগটা করতে শুরু করলো নাকি। ওটা আমার ভাই, আসলে ভাই সামনে বসেছিল, সেজন্য ওকে বললাম যে একটুখানি বৃষ্টিটা তোল। এই দেখুন, এতদিন ধরে যে বলছি বেরোনোর সেই আগে থেকে যে ওয়েদার খারাপ, তার তো বিন্দুমাত্র দেখতে পাইনি এই 3-4 দিনে। মানে যেটুকু দেখতে পেয়েছি সেটুকু ধরুন, টিপটিপ বৃষ্টি পড়ছে আর আমরা হোটেলের রুমে বসেছিলাম। বাইরে যখন বেরিয়েছি তখন ওই ছাতাতে জাস্ট 1-2 ফোঁটা করে জল লাগার মতো, কিন্তু এরম মুষলধারে আর পাহাড়ের রাস্তায় বৃষ্টি জাস্ট অসাধারণ, তাই না বলুন? তবে যিনি আমাদের ড্রাইভার ছিলেন তাকে কিন্তু খুব সাবধানবশত গাড়ি চালাতে হচ্ছে, কারণ সামনে বিন্দুমাত্র ভিজিবিলিটি ছিল না, পুরোটাই সাদা হয়ে গিয়েছিল বৃষ্টির জলে। যাই হোক, আবার এই জায়গাটা দেখুন, বৃষ্টিই নেই। কে বলবে যে একটু আগে অত বৃষ্টি পড়ছিল? মানে অদ্ভুত পাহাড়ের রূপ, কোথাও মুষলধারে বৃষ্টি পড়ছে তো কোথাও একদম খটখটে। যদিও এখানটা একটু দেখে বোঝা যাচ্ছে যে গতকাল বা আজ সকালেই হয়তো এখানে বৃষ্টি পড়েছিল। আর এই যে এতক্ষণ ধরে 7টা পয়েন্ট দেখে আসলাম, সব কটা পয়েন্টেরই মানে জায়গাগুলোর বাইরে যেমন সুভিনিয়ার শপ আছে, বা ওই যে সুন্দর সুন্দর ড্রেস পরে সবাই ছবি তুলছিল না, ওই রকম ওই ড্রেসের দোকান আছে, তার সঙ্গে অনেক কিছু খাবারও দোকান আছে। যদি কেউ চায় যে জুস থেকে শুরু করে আরো অন্য কিছু নানা রকম জিনিস, মোমো, পুরি, ভাত, এমনকি সমস্ত কিছুরই হোটেল, রেস্টুরেন্ট সব আছে। তো সেরকমই একটা রেস্টুরেন্ট থেকে আমরা কাশি ভিউ পয়েন্টের কাছে আমাদের দুপুরের লাঞ্চটাও ওখানে করে নিয়েছিলাম। তার জন্যই এখনো পর্যন্ত টিকে আছি। এই দেখুন, এই ব্রিজটা কি সুন্দর না? ব্যাস, ব্রিজ টপকে তারপরে গিয়ে বৃষ্টি সমস্ত কিছু পার করে এবার নিজের স্টেটে ঢুকে গিয়েছি, মানে ওয়েস্ট বেঙ্গলে ঢুকে গেছি। আর এরম আঁকাবাঁকা পথের শুরু দেখে আরোই বুঝতে পারছেন যে দার্জিলিং এ উঠতে শুরু করেছি। দীপ অনেকক্ষণ ধরেই বলছে যে দার্জিলিং এর যখন শুরুটা আসবে তখনই এইরকম প্রথম দিকে কিছুটা রাস্তা এরকম আঁকাবাঁকা, আর ঠান্ডা কতটা আছে সেটা গাড়ির কাঁচে হাত দিলেই বোঝা যাচ্ছে ভালোই। তবুও আমরা ড্রাইভারকে একটু জিজ্ঞেস করে নিলাম যে দার্জিলিং এ ঠান্ডা কেমন গো, স্নো পড়ছে? আসলে সিকিমে তো খুব স্নো পড়ছে, আর ওই জন্যই তো আমাদের বাবা মন্দির, ছাঙ্গু লেক, তারপর নাথুলা পাস এগুলো যাওয়া হলো না। কিন্তু জানেন তো, এই ব্লগটা যখন এডিট করতে বসেছি আজকে, তখন তো খবর পেয়েছি ওই যে 2-3 দিন আগে সিকিমে ওইরকম তুষার ধস হয়েছে, আর তাতে কিছু মানুষের প্রাণহানিও হয়েছে। খুবই দুঃখজনক খবর, কারণ বেড়াতে গিয়ে এরকম ভাবে প্রাণহানি প্রাকৃতিক দুর্যোগে হয়ে থাকলে তার থেকে খারাপ কিছু হয় না। যাই হোক, যখন আমাদের ওখানে নিয়ে যাওয়া হলো না, আমরা তখন খুব আপসেট হয়ে গিয়েছিলাম। প্রথমবার বাবি আর মামুনিকে দেখাতে নিয়ে আসলাম, কিন্তু চাঙ্গু লেকটাই দেখতে পেলাম না। কিন্তু এখন যাদের খারাপ হলো তাদের জন্য সত্যি খুব খারাপ লাগছে। এখন কটা বাজে? প্রায় 7টা বেজে গেছে বোধহয়। তো আমরা মাঝখানে এইখানটা একটু দাঁড়িয়েছিলাম। আমাদের যিনি গাড়ি ড্রাইভার আছেন তিনি বলেছিলেন যে মাঝখানে উনি ওনার গাড়িটা সার্ভিস করবেন, আর সেখানটায় এরকম চা ফা আমরা যা টিফিন খেতে চাই সেগুলো যেন খেয়ে নিতে পারি। তো সেজন্য এখানটায় আমরা একটুখানি রেস্টও নিয়ে নিতে পারলাম। আর এই ছোট্ট একটা এখানে রেস্টুরেন্ট মতো আছে, তো এখানে আমরা ম্যাগি, চা, তারপর আমাদের কালকে রাতের যে ডিনারের জন্য মোমো আর রোল কিনেছিলাম, তো প্রচুর মোমো কিনে ফেলেছিলাম লোভে পড়ে। তো
তো সেই ওই লেফট ওভার মোমোগুলো থেকে গিয়েছিল। এত ঠান্ডা বলে আর এত বৃষ্টি পড়ছে বলে মোমোগুলো ভালোই ছিল, সেই জন্য মোমোগুলো সঙ্গে নিয়ে এসেছিলাম। আর এখানে বললাম যে গরম করে দেবেন একটু। তো চা, বিস্কিট, মোমো, ম্যাগি সব খাওয়া হয়ে গেল। এবার মোটামুটি রেডি দার্জিলিং যাওয়ার জন্য, তাই তো মামাই তুমি ঘুমো করছো? ঘুম পা হয়নি? মা গো কি করবো। সো আমরা এই জাস্ট হোটেলে পৌঁছেছি, কিন্তু ভেবেছিলাম যে অনলাইন বুকিং করেছিলাম ধরুন হোটেলটা, যে হোটেলের ভিউ ভেবেছিলাম, এই অনলাইন বুকিং করার সময় ভেবেছিলাম যে হয়তো এখান থেকে ম্যালটা কাছে হবে, কিন্তু এখন যা দেখছি ম্যালটা অনেক দূরে। যাই হোক, এখন আপাতত রুমে ঢুকি। খুব ঠান্ডা, আর দেখুন বৃষ্টি তো থামছেই না। মাঝখানে রাস্তা এক জায়গায় দেখলাম যে বৃষ্টি থেমে থেমে একদম শুকনো খটখটে। বাট সকালে আপনাদেরকে দেখাবো এই জায়গাটা ঘুরিয়ে। আই থিঙ্ক এইখানের ভিউটা খুব ভালো। এইটা আমাদের আজকের হোটেলের রুমটা। এখন আপাতত ঢুকে ফ্রেশ হয়ে নিই, তারপরে গিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলবো। মা বলো কেমন লাগছে তোমার? বৃষ্টি হলেও ভালোই লাগছে। আর আগে যখন আমরা এসেছিলাম তখন আমরা কি মেলে ঘুরতাম, মেলের সামনে ছিলাম আর শুধুই মেলে চলে আসতাম, হ্যাঁ, শপিং করার জন্য। মেলে চলে আসতাম। আর এটা একটু দূর হয়ে গেছে। আসলে হোটেলগুলো আমরা অনলাইন বুক করেছিলাম বললাম না, সেজন্য সেভাবে খুব একটা বুঝতে পারিনি। অনলাইনে দেখাচ্ছিল যে 3 মিনিট না 4 মিনিট হাঁটা পথে লাগবে, কিন্তু যখন গাড়ির ড্রাইভার আর একটু আগে থেকে আমাদেরকে বললেন যে আপনাদের হোটেলে যা অ্যাড্রেস বলছে সেটা কিন্তু ম্যাল থেকে অনেকটাই ওপরে, আর সত্যিই তাই। যাই হোক, এবার চলুন খাওয়া দাওয়া পর্ব সেরে নিই তাহলে। তো আমরা তো খেতে এসেছি এখন। হোটেলেই তো অর্ডার দিই। হোটেলের রেস্টুরেন্টে ভীষণ বৃষ্টি হলো, বাইরে যাওয়ার কোনো চান্স পেলাম না। এখন বৃষ্টি থেকে কালকে কী হবে ভয়ে কাঁপছি। তো এখন তাড়াতাড়ি করে খেয়ে একটু রেস্ট নিতে হবে। তারপর কাল সকালে আবার কয়েকটা জায়গায় সাইটসিইং বেরোবো, দেন মেলে ঘুরবো। সো খাবার চলে এসেছে, তাড়াতাড়ি করে খেয়ে নিই। তার সঙ্গে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আবার দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। উইশিং চেস্টের ব্লগগুলো ভালো লাগলে প্লিজ একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন।